হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সবাই বলতেছিল যে জনিল ভাই আমাদের কিছু আকর্ষণীয় সিলিং ফ্যান দেখেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য পান পাতা যেটাকে বলে আজব এক সিলিং ফ্যান নিয়ে আসলাম। পান পাতা অনেকে কিন্তু এর মধ্যে অনেকে দেখছেন, আপনারা 8 পাকা দেখছেন, তারপর অ্যালুমিনিয়াম পাকা দেখছেন, অনেক পাকা দেখছেন, বাট এই প্রথমেই কিন্তু আমরা আজব এক পান পাতাটা সিলিং ফ্যান নিয়ে আসলাম। দেখেন মানে সবচেয়ে বড় পান পাতা যেটা পাখাটা দেখেন খুবই চমৎকার, আর পাখার মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ফ্যান। তার মধ্যে হচ্ছে রিমোট কন্ট্রোল। এমন আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শীতকালে দিবে হচ্ছে গরম বাতাস, আর গরমকালে দিবে ঠান্ডা বাতাস, যেটাকে বলা হচ্ছে ফ্যানটা কিন্তু উল্টাও ঘুরবে অ্যান্ড বাইরে ঘুরবে, মানে দুই দিকে আপনার কিন্তু কনভার্ট করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে সাউন্ডলেস সিলিং ফ্যান। আর আজকে আমি রিমোট সহ আপনাদেরকে চালিয়ে দেখাবো যে পান পাতা ফ্যানের মধ্যে কতটা আকর্ষণীয় অ্যান্ড 5টা লাইটিং আছে। তার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান বাংলাদেশে এই প্রথমেই কিন্তু পান পাতা সিলিং ফ্যান নিয়ে আসলো ওরিয়ন ইলেকট্রনিক্স। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখানো হতে চান তারা আমাদের সময় শেখানো হতে পারবে। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় কিন্তু আকর্ষণীয় ডিজাইনের সিলিং ফ্যান নিয়ে আসে। তো আজকে আমি আপনাদেরকে সাউন্ডলেস যে সুনীল ভাই যে কথা কাজে কি মিল রাখছে কিনা সেটা কিন্তু আজকে আপনাদেরকে চালিয়ে দেখাবো। আর পাখাগুলো দেখেন আপনার খুবই চমৎকার, আমি ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আর পাখাটা দেখেন ফুল কিন্তু আপনার ফাইবারের পাখা, যেটাতে কোনোদিন জঙ্গ ধরবো না, মই চলবো। আর ডিজাইনগুলো দেখেন পুরো পান পাতা ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। তার মধ্যে যে প্রত্যেকটা কিন্তু আপনার মেটাল, এই পুরো বডিটাই কিন্তু মেটাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 100% কপার উইথ গ্যারান্টি, যেটাকে বলা হয় মানে এত সুন্দর একটা ফ্যানের মধ্যে যেটাকে রাজকীয় সিলিং ফ্যান। আর ফুলের যে ইয়াটা দেখেন খুবই চমৎকার একটা ফ্যান দেখেন। আর বডিটা কিন্তু ফুল মেটাল, কোনো প্লাস্টিকের কোনো কিছু নাই। দেখেন এগুলো হচ্ছে ফাইবারের, যেগুলো এগুলো হচ্ছে কাচের, আর এগুলো হচ্ছে সব মেটাল। আর এগুলো প্রত্যেকটা বডি বলেন, পাখা যে ডিজাইনগুলো বলেন, সবগুলো কিন্তু মেটাল। তারপরে এটা একটা মেটাল। তো আমি এখন আপনাদেরকে ফ্যানটা চালিয়ে দেখাবো যে কতটা রাজকীয় সিলিং ফ্যান। তো ওরিয়ন ইলেকট্রিক্স দেখেন আসছে, এই যে আপনি এদিকে অন করবেন, এই যে আপনার অন করলেন, আপনাদেরকে সাউন্ডলেস যে সিলিং ফ্যানটা রাজকীয় পান পাতা যে সিলিং ফ্যান আমি নিয়ে আসলাম সেটা আজকে আপনাদেরকে চালিয়ে দেয়। এই যে ওপেন করবেন, এই যে ওপেন, তারপরে যে লাইট, এই যে লাইটিং হবে, এই যে লাইটে ইউজ করতে পারবেন। তারপরে এদিকে আপনার 6টা স্পিড আপনি ইউজ করতে পারবেন, অ্যান্ড ফ্যান অফ এদিকে করতে পারবেন। এই যে 3 থেকে শুরু করে যে এখন আপনার যেটা গরমকালে যেটাকে ঠান্ডা বাতাস দিবে, যেটাকে বলে গরমকালে ঠান্ডা বাতাস, দেখেন স্পিডটা দেখেন আপনি 1 2 3 4 5 6 7, এই যে দেখেন 1 2 3 4 5 6 পুরো টোটালি কিন্তু আপনি কতটুকু ইউজ করতে পারবেন। তারপর লাইটটা এদিকে লাইট অন অফ করতে পারেন, অল অফ করতে পারবেন। এর মধ্যে হচ্ছে এখন কিন্তু আপনি শুধু আমরা যেটাকে ঠান্ডা বাতাস দেবে গরমকালে যেটা ঠান্ডা বাতাস দেবে এটা হচ্ছে F, আর যেটাতে শীতকালে ইউজ করবেন সেটা ওটা ঘুরবে, এটা হচ্ছে গরম বাতাস, এটা হচ্ছে R। এদিকে হচ্ছে আপনার টাইমার ইউজ করতে পারবেন 1 ঘন্টা 2 ঘন্টা টোটাল 4 ঘন্টা পর্যন্ত আপনি কিন্তু ইউজ করতে পারবেন যে টাইমার ইউজ। আমি কিন্তু আপনার দেখেন এখন ফুল স্পিড দেখা যায়, কোনো শব্দ হবে না। দেখেন ভিউয়ার্স ফ্যানটা খুবই চমৎকার একটা ফ্যান দেখেন ভিউয়ার্স। আর লাইটিংটা কিন্তু আপনার মন মতো আপনি ইউজ করতে পারবেন, সেটা কিন্তু 4টা পাকা 5টা লাইটিং 5টা কালার দিতে পারবেন। তো আমি কিন্তু এই ফ্যানটা এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি অ্যান্ড কতটা রাজকীয় সিলিং ফ্যান। তার মধ্যে একটা সিস্টেম আছে, আপনি এদিকে লাইট অন অফ করতে পারবেন, যে আপনার দরকার নেই এদিক থেকে কিন্তু আপনি লাইটটা অন অফ করতে পারবেন। আর রিমোট দিয়েও কিন্তু আপনার ম্যানুয়ালভাবে ইউজ করতে পারবেন। অ্যান্ড ভিতরে যে বক্সেগুলো দিয়ে সেটাগুলো কিন্তু আপনি ইউজ করতে দেখেন বাতাসটা কত ঠান্ডা আর স্মুথ ঠান্ডা। মানে আপনি সবচেয়ে বড় কথা যখন লাইটিংটা করবেন, লাইটিংয়ের ডিজাইনটার সাথে কিন্তু আপনার কখন যে ঘুমিয়ে পড়বেন সেই লাইটিংয়ের কারণে অ্যান্ড বাতাসটা ঠান্ডার কারণে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। তো রিমোটটা কীভাবে ইউজ করতে হবে, যেহেতু এখন আমি ফ্যানটা অফ করে দেবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার শীতকালে ইউজ আমি কিন্তু ফার্স্ট টাইমে দেখাচ্ছি যে গরমকালে কিভাবে ইউজ করবেন। এখন আমি কিন্তু আপনাদেরকে শীতকালে কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। কাটো। তো ফার্স্ট টাইমে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গরমকালে কিভাবে চালাবেন। তো এখন কিন্তু ঠান্ডাকালে কিভাবে চালাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে লাইটার ওপেন করবেন, তারপর হচ্ছে এই যে আরে টিপ দিবেন, তবে আরে মানে হচ্ছে উল্টাটা করবে, যেটা হচ্ছে আপনার শীতকালে ইউজ করবেন। সেই দেখেন আমি এখন এই যে একে দিয়েছি, এই যে এখন দেখেন ফ্যানটা উল্টা ঘুরতেছে। দেখেন এতক্ষণ কিন্তু ফ্যানটা বাস ঘুরছে ফার্স্ট টাইমে, যেটাকে গরমকালে যেটাকে ইউজ করবেন, এখন কিন্তু আপনার বাস ইয়ে করবেন। এই যে দেখেন স্পিডগুলো আমি দেখা দিচ্ছি আপনার, এই যে দেখেন
1 2 3 4 5 6। তারপর সেম সিস্টেম আপনি যদি ইয়ে করতে চান সেক্ষেত্রে আপনার ইয়ে করতে পারবেন, অ্যান্ড টাইমারেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। দেখেন ফ্যানটা এই যে দেখেন। আর বডিটা বললাম তো প্রত্যেকটা বডি কিন্তু আপনার 100% কপার গ্যারান্টি, অ্যান্ড প্রত্যেকটা মেটাল, যেটাকে মেটাল বডি বলা হয়। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যেমন দেখেন প্রত্যেকটা মেটাল। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান তারা আমাদের সময় শেখাতে পারেন। আমাদের সময়ের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে। এখন দেখেন বাতাসটা কিন্তু আপনার যেটা গরম বাতাস বলা হয় সেটা কিন্তু গরম বাতাস। তো এটার যারা আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান তারা আমাদের সময় শেখাতে পারবেন। আমাদের সময়ের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। আর আজকে যেটা আজকে একটা ধামাকা প্রাইজও দেবো, তার মধ্যে হচ্ছে ওয়ারেন্টির বিষয়টা বলি আপনাদেরকে। তো আমাদের প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনাদের এটা 10 বছরের ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। তো আমাদের নিজস্ব যে সার্ভিস সেন্টার যেটা আছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারের ওয়ারেন্টি কার্ড, যে কোনো প্রবলেম হলে আমরা নিজেরা সার্ভিস করে দেবো। তো 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিসিং করে দেবো। তারপরে এই যে অবশ্যই আমার থেকে না যার থেকে যে ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। এই যে প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন, 10 বছরের ওয়ারেন্টি কার্ড। তো যারা আরেকটা হচ্ছে আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। তো আজকে একটা ধামাকায় যেটা প্রাইস দেবো, ধামাকা মাত্র পড়বে 27,500 টাকা। 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আমরা পান পাতা, যেটাকে বলে আকর্ষণীয় রাজকীয় এক সিলিং ফ্যান। 27,500 টাকা, তাও 3 দিনের একটা অফার চলবে আমাদের। তো ওরিয়ন ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু এটা অফার দিয়ে থাকে। তো আজকে 3 দিনের একটা অফার জন্য 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন রাজকীয় সিলিং ফ্যান, যেটাকে পান পাতা বলে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তারা আমাদের সময় শিখাতে পারেন। আমাদের সময় ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে মাল উঠে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।